নমস্কার বন্ধুরা, শ্যামলী ফুড থেকে সবাইকে স্বাগত। আজ আছে ভাত, আজকের মেনু উচ্ছে সেদ্ধ আছে, আর লাউ মাছের মাথা দিয়ে, যে মাছের মাথা দিয়ে লাউ তরকারি, আর রুই মাছের ঝোল। আজকের মেনু এই পর্যন্ত। কাঁচা লঙ্কা না, এই যে লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা আর নেবো না, একদম মোটা মোটা কাঁচা লঙ্কা ছাড়া ভালো লাগে না। নুন দিয়ে দেবো, কলাটা ঘুরি না দিই। দুর্গাপুরে রোদ নাই, হালকা হালকা একদম রোদ দিয়েছে। আগে উচ্ছে দিয়ে খাবো, উচ্ছেটা সেদ্ধ করে নিয়েছি। উচ্ছে সেদ্ধ দিয়ে ভাত আজকে প্রথম। অনেকদিন উচ্ছে খাওয়া হচ্ছে না। বন্ধুরা যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে নিও। ভালো লাগছে না মাখা? ভালো লাগছে, কিন্তু খুব তিতো তো থাকবে, উচ্ছে বেশি আছে, আলু একটু আর। আজ একদম রোদ ওঠেনি, কাল পৌষ সংক্রান্তি, কালকেও মনে হয় রোদ উঠবে না। পৌষ সংক্রান্তিতে রোদ ওঠে না, বৃষ্টি হবে মনে হচ্ছে। এবার ডাল দিয়ে খাচ্ছি, আমি শুধু ডাল নিয়েছি। নিয়ে নেবো, তুমি যা খাও খাও, ঝোল আছে না, অল্প নেবো। ঝোল হলে আর ডাল লাগে না, তবু একটু বানিয়েছি। ডাল আমার খুব ভালো লাগে। লাউ তরকারি মাছের কাঁটা দিয়ে মুড়ো, হ্যাঁ একটু খেতে টেস্ট হয়েছে। শুধু লাউ তরকারি ভালো লাগে না। দিদি বলেছে আমাদের খাওয়া দাওয়া রোজ দেখে, খুব ভালো লাগে। রোজ তো দেওয়া হয় না, এক আধ দিন গ্যাপ পড়ে। লাউ পোস্ত ভালো লাগে, কিংবা লাউ মাছের মাথা দিয়ে করলে খেতে খুব ভালো লাগে। ধনে পাতা তো আছেই, আর লাউর তরকারিটা ভালো হয়েছে। পাকা পাকা লঙ্কাও দিয়েছিলাম, ঝাল ঝাল হলে ধনে পাতা দিয়ে ভালো লাগে। কাঁটাগুলো বেছে খাও। তিনটা আর লাগবে না মশা, তো ঝাল। এবারে বন্ধুরা রুই মাছের ঝোল। সবটা ঢেলে দিচ্ছি। আলু বেগুন দিয়ে রুই মাছের ঝোল, সাদা বেগুন দিয়ে। দারুণ টেস্ট হয়েছে।
একদম নুন লাগছে না, নুনটা খুব সুন্দর দেওয়া হয়েছে। মাছটা ঝোলে ভালো লাগছে, মিষ্টি আছে। মাথা ছিল আর একটা, নিলাম না ইচ্ছা করে ঝোলের মধ্যে, খেতে অনেক দেরি হবে। মাছের ভিডিও দিলে তো দেরি হবে, কাঁটা থাকে না। ঠান্ডা কম আছে, মেঘ মেঘ আছে বলে। কাল তো মনে হয় বৃষ্টি হবে, পৌষ সংক্রান্তিতে হয় না, কুয়াশা মতন একটু হবে কাল। শুধু মুখে গরম তরকারি খেতেও খুব ভালো লাগে। খুবই গরম, ভাতও গরম। মাছের ঝোলটা আগে বানিয়েছিলাম, এটাও গরম, ভাতও গরম। কাকু মাছের সঙ্গে সঙ্গে ভাত খেতে পারে না, মাছ শুধু মুখে খায়। দেরি হবে ওই জন্য আমরা ভাতের সঙ্গে সঙ্গে খেয়ে নিই। মাছ না, ভাত খেতে হবে। মাছটাকে বেছে দিলে পর ভাতের সঙ্গে সঙ্গে খেয়ে নেবো। কে বেছে দেবে বলো বন্ধু? আমি খাবো না, আমি বাড়ি। পেটি হয়নি, সবই অমনি অমনি চাকা নিয়ে, পেটি হলে পেটি দিই। পেটিটা টক খেতে পারে, ছাড়ি ছাড়ি। ঝাল লঙ্কাটা নুন আজ লাগেনি না, না উচ্ছে সেদ্ধ সময় লাগে। উচ্ছে সেদ্ধ তো নুন দিয়েছিলাম ঠিকঠাক। তরকারি পাতিতে ঠিক ঠিক নুন দিয়ে দিলে না, আর তুলা নুন খেতে হয় না।